Hello viewer, welcome to my new channel viewer, that is the nearest of Bangladesh. It is the sunamganj district. It look like you see that the river of the side of Dakar hawor. It is very nice, look like very charming and beautiful. Viewer, look, that is our land of paddy land. It is rice land. The summer season rice land of Bangladesh. The big river. Viewer, it is very fantastic এবং নাইস। দেখুন ভিউয়ার, কত সুন্দর দেখা যাচ্ছে। এই যে আমাদের বাংলাদেশের লাস্ট সীমানা সুনামগঞ্জ ডিস্ট্রিক্টের হাওর, দেখার হাওর, দেখার মতো দৃশ্য ভিউয়ার। যে করুণাময় প্রভুর দান, অপার মহিমায় সৃষ্টি, এ জগতের একটি নিদর্শন। দেখুন ভিউয়ার, এইটা হচ্ছে হাওর, অনেক বড় হাওর ভিউয়ার, বাংলাদেশের দ্বিতীয়তম হাওর ভিউয়ার। দেখার মতো দৃশ্য ভিউয়ার। যতই দেখি আমি ততই মুগ্ধ হয়ে যাই। প্রকৃতির লীলা নিকেতন ভোলার নয়। আজ এই প্রকৃতিকেই আমরা ধ্বংস করে যাচ্ছি, এই প্রকৃতিকেই আমরা টেকনোলজি দিয়ে বিলীন করে যাচ্ছি ভিউয়ার। দেখুন ভিউয়ার, কত সুন্দর দেখা যাচ্ছে। এই সেই হাওর, যে হাওরের নাম ভিউয়ার দেখার হাওর। ইট ইজ রিয়েলি ভিডিও ভিউয়ার। দেখুন ভিউয়ার, nearest the road Sylhet to Sunamganj. You see, look viewer, that is the road side. There is many vehicle coming to Sunamganj and going to Sylhet. It is the biggest road. It is come from Sunamganj to Dhaka to Sirang to all in Bangladesh internal line. It is internal line viewer. Look, that is the vehicle, the too much vehicle coming and inside and going upside. That is the nice country. That is nature. It is the gifted of God, my ভিউয়ার। দেখার মতো দৃশ্য ভিউয়ার, বলা যায় না। সে দৃশ্যে এত মনোরম স্নিগ্ধ ছড়িয়ে আছে এই পৃথিবীর বুকে। এই প্রকৃতিকে আমরা আজকে টর্চার করছি, এই প্রকৃতিকেই আমরা উল্টিয়ে দিচ্ছি। আজ আবহাওয়া উল্টিয়ে গেছে, ক্লাইমেট চেঞ্জ হয়ে গেছে, পলিউশন হয়ে গেছে। প্রকৃতি আজ বিগড়িয়ে গেছে আমাদের থেকে। আজ প্রকৃতি দিন দিন হারিয়ে যাবে। একদিন হয়তো এই প্রকৃতিকে আমরা আর দেখবো না ভিউয়ার। দেখার মতো বিষয়, ভাবার মতো বিষয়, চিন্তার বিষয় আছে। ইট ইজ ভেরি ইমাজিনিং সাবজেক্ট ভিউয়ার। দেখুন ভিউয়ার, এটা হিজল তমাল, যেটাকে বাংলাদেশে এই ট্রি হিজল তমাল, দ্যাট ইজ ট্রি অফ হিজল তমাল। Look, very nice viewer. Thank you viewer for watching and meeting again. Bye bye.